নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। আমার চ্যানেল ভুরিভোজ.com-এ আপনাদের স্বাগত। প্রথম ভিডিওতে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আজ আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটা নিরামিষ রেসিপি নিয়ে, নিরামিষ শাহী পনির। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করি। শাহী পনির বানাতে লাগবে 250 গ্রাম পনির, 1 চা চামচ আদা বাটা, 4-5টা কাজু, 4টে আমন্ড, 1 টেবিল চামচ পোস্ত, 2টো মিডিয়াম টমেটো, স্বাদ মতো নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা লাগবে, 3 টেবিল চামচ সর্ষের তেল, 2টো এলাচ, 2 টুকরো দারচিনি, 4টে লবঙ্গ, 1 চা চামচ গোটা জিরে, 2 হাতা দুধ, 1 টেবিল চামচ ঘি, 1 টেবিল চামচ কসুরি মেথি। এখন আমি মিক্সিতে পোস্ত, কাজু বাদাম, আমন্ড ও টমেটো নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এখন কড়াইতে 1 টেবিল চামচ তেল গরম করে তাতে পনিরের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব পনিরগুলো। পনিরগুলো ভেজে নিয়ে নুন হলুদ দেওয়া জলে পনিরগুলো তুলে রাখলাম। এখন ওই প্যানে বাকি তেল গরম করে গোটা জিরে, এলাচ, দারচিনি ও লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। এরপর বাদাম ও টমেটো পেস্টটা দিয়ে দিতে হবে। আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে ভালো করে। এবারে মিক্সিটাতে যে পেস্টটা লেগেছিল সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। এই সময় ঘি দিয়ে একটু মশলাটা কষালে একটা খুব সুন্দর টেস্ট হয়। মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব 2 হাতা দুধ। যদি আপনারা ফ্রেশ ক্রিম ইউজ করেন তাহলে দুধ দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু আমি ফ্রেশ ক্রিম ইউজ করি না তাই শাহী পনিরে দুধ দিই। এতেও টেস্টটা খুব সুন্দর হয়। এটা খুব ভালো করে মিক্সড করে ঢেকে ঢেকে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। একটু এই তেল বেরিয়ে আসলে বুঝতে হবে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। সেই সময় নুন হলুদ জলে ভিজিয়ে রাখা পনিরগুলো দিয়ে দিতে হবে মশলার মধ্যে। এবার এটা খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে।
এবারে এটাকে কিছুক্ষণ ঢেকে হতে দিতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন আমি 1 টেবিল চামচ কসুরি মেথি একটু হাতে ঘষে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে আরও 2 মিনিট মতো ঢাকা দিয়ে করে নেব। আর 2 মিনিট মতো এটাকে হতে দিলেই রেডি হয়ে যাবে নিরামিষ শাহী পনির। তৈরি হয়ে গেল নিরামিষ শাহী পনির।